সালাম আলাইকুম অমিত। ইয়েস ভাই। আমাদের ধরো এলজি ওয়াশিং মেশিনে এআইডিডি মোটর আমরা ইউজ করি, যেখানে ও 20,000 টেস্টের মাধ্যমে কোন কাপড়ের জন্য কাপড়ের ওয়েট মেজার করে, দেন কাপড়ের টাইপ মেজার করে, সেই অনুযায়ী ও বেস্ট সাইকেলটা ও চুজ করে দেয়। ঠিক আছে, এটা তো ধরো এআইডিডির ক্ষেত্রে, বাট সব মডেলে তো এআইডিডি থাকবে না। এছাড়াও এআইডিডি থাকা সত্ত্বেও অনেক সময় আমাদের ওয়াশিং মেশিনে কিছু সিলেক্টেড ওয়াশ প্রোগ্রাম থাকে। ডেফিনেটলি ভাই। আমার বাসায় যদি বলি, আমার আম্মা, আমরা সাধারণত মিক্স একটা ফাংশন আছে, মিক্সড আছে, মিক্স, রাইট। তো সে সাধারণত মিক্স বা কটন দিয়েই সবকিছুই ওয়াশ করে, বাট আই গেস ওটা দিয়ে ওয়াশিং পারফরমেন্সটা অপটিমাম হয় না। ওকে, সো এখানে অনেকগুলো ওয়াশ প্রোগ্রাম আছে অমিত, তো তুমি যদি আমাদের একটু গাইড করো কোন ওয়াশ প্রোগ্রাম কোন ক্লথের ক্ষেত্রে, কোন টাইপের ক্লথের ক্ষেত্রে ইউজ করা উচিত। ওকে ভাই, সো ফার্স্টলি যদি আমি যাই, সরি কিভাবে অপারেট করতে হয় ওয়াশিং মেশিনটা ওটা একটু বলো, কারণ এটা নিয়ে কিছু মানুষের মাইন্ডে কিছু ফিয়ার কাজ করে। সো ফ্রম দা টপ তুমি শুরু করো। সো ফ্রম দা ভেরি বিগিনিং ভাইয়া, যদি আমি বলি যে কাপড়ের অ্যামাউন্ট কতগুলো আছে, কাপড় এন্ড কাপড়ের ওয়েট এন্ড কি কি টাইপের কাপড় আছে সব চেক করে ফার্স্টে আপনি আসলে দেওয়ার পরে প্রপারলি আমি চেক করতে পারবো, মানে চোখের আন্দাজে, মোটামুটি জাস্ট অ্যাজাম্পশন একটা, যে আপনি অ্যাজিউম করছেন যে হ্যাঁ কতগুলো আছে এরকম। সো আপনি কাপড়টা দেওয়ার পরে এন্ড আপনাকে ডেফিনেটলি আগে দেখে নিতে হবে যে হ্যাঁ আমি আসলে যেই কাপড়গুলো দিচ্ছি কি কি টাইপের কাপড় আছে, সো দ্যাট ইউ ক্যান সিলেক্ট দ্য রাইট ওয়াশ প্রোগ্রাম। তো তারপরে হচ্ছে আপনি দেওয়ার পরে প্রপারলি ডোর ক্লোজ করার পরে আপনি সোপ ডিসপেন্সার বা ডিটারজেন্ট ডিসপেন্সার, যেটা এখানে আপনি ডিটারজেন্ট দিলেন, রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ ডিটারজেন্ট, ফার্স্ট কাপড় দিলাম, দেন ডিটারজেন্ট দিলাম, ইয়েস। দেন হচ্ছে আপনি পাওয়ার অন করার পরে আপনি দেখছেন যে এখানে পাওয়ার যখন অন করবেন দেখবেন এই নবটার এই একদম লেফটে, টপ লেফট কটনের মধ্যে লাইট, একটা এলইডি লাইট জ্বলে থাকবে। ওকে, সো এটা বাই ডিফল্ট আপনি যখনই অন করেন এই এলইডি লাইটটা অলওয়েজ কটনেই থাকবে। আচ্ছা, সো দেন ইউ হ্যাভ টু মুভ টু আদার অপশনস ফর রিকোয়ারমেন্ট। ইয়েস ভাইয়া। সো কটনে যখন থাকবে তো তখন আপনি আসলে কটনের মানে যদি আপনি আসলে কাপড় যেগুলো দিচ্ছেন সেটা যদি এরকম হয়ে থাকে যে হ্যাঁ কটন ফেব্রিক্স, যেমন শার্ট, টি-শার্ট, কটন দেব, তখন আপনি কটন দিয়ে রাখলেন। সো যখন আপনার আসলে কটনের এখানে ঠিক পরের অপশনটা কটন প্লাস, কটন প্লাসটা যখন হচ্ছে যে দ্য অ্যামাউন্ট আপনার কাপড়ের ইয়েটা কোয়ান্টিটিটা বেশি, তো তখন আসলে আপনি কি করবেন, কটন প্লাসটাকে সিলেক্ট করবেন। কটন বেশি হলে, মানে কাপড় বেশি হলে পরিমাণ বেশি হলে কটন প্লাস, দিস আর মোর অর লেস সেম। সো তারপরে হচ্ছে ইজি কেয়ার। ওকে, ইজি কেয়ার। এই ইজি কেয়ারে যখন আপনি আসবেন তো তখন আসলে পলিস্টার বা অ্যাক্রিলিক টাইপের কাপড়গুলা যেগুলা থাকবে, ফেব্রিক গুলা, সেগুলাকে আপনি ইজি কেয়ারে আপনি ওয়াশ করে ফেলবেন। দেন হচ্ছে আমি যদি আসি মিক্সড ফেব্রিক, মিক্সড ফেব্রিকের ক্ষেত্রে যেমন বিভিন্ন রকম মিক্সড ফেব্রিক সো মিক্সড ফেব্রিক যখন থাকবে তখন আপনি ইউ ক্যান সিলেক্ট মিক্সড ফেব্রিক অপশন। এন্ড দেন অ্যালার্জি কেয়ার, অ্যালার্জি কেয়ার এটা আমার কাছে খুব মানে ইম্পর্টেন্ট মনে হয়, এলজি একটা ফিচার, বিকজ আমাদের দেশে অ্যালার্জির প্রবলেম খুব কমন। সো আই থিংক দিস ইজ ইম্পর্টেন্ট। সো হ্যাঁ, অ্যালার্জি কেয়ারের ক্ষেত্রে কি করতে হবে? অ্যালার্জি কেয়ারের ক্ষেত্রে বেসিক্যালি আসলে আমরা যদি চিন্তা করি যে বাচ্চাদের বিছানার চাদর, বাচ্চাদের কাপড়, বা হচ্ছে আপনার বেডশিট, তারপরে হচ্ছে বালিশের কভার, এগুলোর মধ্যে আসলে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকম বাসায় যেমন জানালা খোলা থাকলে আন্ডারগার্মেন্টস, ডেফিনেটলি হ্যাঁ। সো এরকম কাপড় বাচ্চাদের, স্পেশালি বাচ্চাদের প্রত্যেকটা জিনিসপত্র আপনি আসলে এটার মাধ্যমে ইয়ে করতে পারেন, বিকজ আসলে বাচ্চাদের অ্যালার্জিক রিঅ্যাকশনের প্রবলেমস থাকে, সেন্সিটিভিটি বেশি। সো তারপরে যদি আমি বলি, দেখেন ভাই ডুভেট। সো ডুভেটটা হচ্ছে বড় যেসব কাপড়গুলা, যেমন বড় কাপড় বলতে বিছানার চাদর, তারপর হচ্ছে জানালা বা দরজার পর্দা, দেন হচ্ছে সোফার কভারস, এগুলা হচ্ছে বেসিক্যালি ডুভেটের আন্ডারে পড়বে। যখন আপনি পর্দা, সোফার কভার, কম্বল, এই ধরনের বড় সাইজের যেগুলো থাকবে সব ডুভেটে। ডুভেট দ্য অপশন, হ্যাঁ, রাইট। সো তারপরে যদি আমি বলি স্পোর্টসওয়্যার, স্পোর্টসওয়্যার হচ্ছে আপনার জিমের কাপড় হতে পারে, সুইমিং স্যুটস হতে পারে, তারপরে হচ্ছে আপনি সাপোজ আপনার স্পোর্টসওয়্যার যেমন আপনি খেলতে গেলে বা ওয়াকিং, জগিং এর জন্য, সো জার্সি টাইপের কাপড়, ইয়া এক্স্যাক্টলি। তারপরে হচ্ছে বেবি স্টিম কেয়ার। বেবি স্টিম কেয়ার ইজ সেম অ্যাজ আপনি যেখানে আমরা ওই অ্যালার্জি কেয়ারটা বললাম, সো স্টিম কেয়ারের মাধ্যমে বেবিদের কাপড় চোপড় সব আপনি এটার মাধ্যমে
ব্যাকটেরিয়া স্টেরিলাইজও করতে পারেন। পারফেক্ট। তারপরে হচ্ছে টার্বো ওয়াশ 59 বা 39, যেমন 59 যেই ওয়াশিং মেশিনের মডেলে আমাদের আপনার টার্বো ওয়াশ 360 আছে, সেগুলো আসলে টার্বো ওয়াশ 39, যেটাতে তার অনলি টার্বো ওয়াশ সেটা হচ্ছে 59। সো এই 39 বা 59 এর যে ফ্যাক্টটা, এটা আসলে আপনার কাপড়কে যখন আপনার হেভি ওয়াশ প্রয়োজন, মানে পাওয়ারফুল ওয়াশ প্রয়োজন, দেন ইউ ক্যান। যেটা হইছে যে দেখা যায় যে হোয়াট আই আন্ডারস্ট্যান্ড ফ্রন্ট লোডের একটা ওয়াশ প্রোগ্রাম 2 ঘন্টা লাগে, अराउंड 2 ঘন্টা বল, রাইট, 95 মিনিটস মোর অর লেস, 39 মিনিটস আমি করে ফেলতেছি। সো ইটস আ বিগ ডেফিনেটলি ভাই, হ্যাঁ। সো এইটা আসলে দ্য মোস্ট পাওয়ারফুল ওয়াশ প্রোগ্রাম বেসিক্যালি, যখন আসলে আপনার ওয়াশিং মেশিন সবচেয়ে পাওয়ারফুল ওয়াশ আপনাকে প্রোভাইড করবে। আর তারপরে যদি আপনি দেখেন যে ডেলিকেটস হচ্ছে গিয়ে বিভিন্ন সেনসিটিভ কাপড়, সিল্ক বা এরকম, যেগুলো আসলে আপনার মানে খুব ইজিলি ইট ক্যান গেট ড্যামেজড, যখন আসলে আপনার এই কাপড়গুলো যদি প্রপারলি আসলে খুব একটা হার্ড ওয়াশ দেওয়া হয়, তখন আসলে ইট ক্যান গেট ড্যামেজড ইজিলি। তো এগুলা টাইপের কাপড় যেগুলো থাকবে, সেগুলোর ক্ষেত্রে ইউ ক্যান ইউজ দিস ফাংশন। তারপরে যদি বলি, যেটা হচ্ছে স্পিড 14 হচ্ছে দ্য অপশন, যেখানে আপনাকে আসলে খুব অল্প পরিমাণ কাপড় আছে, এন্ড যেটা আপনার খুব আর্জেন্ট ওয়াশ করতে হবে, সরি উইদিন 14 মানে কি 14 মিনিট? এক্স্যাক্টলি ভাই, ও তাহলে 14 অনেক মিনিটস, কাছে, রাইট। সেটা আসলে মানে এমন ডেফিনেটলি এখানে ভাই কন্ডিশনস অ্যাপ্লাইড, যে কাপড়ের পরিমাণটা কম হতে হবে, খুব বেশি ময়লা কাপড় হওয়া যাবে না। ওকে, হ্যাঁ, তো তখন আপনাকে আসলে এটা 14 মিনিটস এর মধ্যে ওয়াশ কমপ্লিট করে দিবেন। আন্ডারস্টুড। দেন হচ্ছে হ্যান্ড বা উল যে অপশনটা, এই হ্যান্ড বা উল অপশনটা হচ্ছে বেসিক্যালি হাতে ধোয়ার মতো সেনসিটিভ যেসব কাপড়, ইউজুয়ালি আসলে কাস্টমাররা যেসব কাপড় ওয়াশিং মেশিনে দিতে ভয় পায়, বা একটা রিস্ক থেকে যায় যে কাপড়টা ড্যামেজড হতে যেতে পারে, হ্যান্ড ওয়াশ মিন, রাইট ভাইয়া, হ্যাঁ। সো দিস ইজ দ্য অপশন, যেখানে আপনি আসলে এরকম সেনসিটিভ কাপড়গুলা বা উল জাতীয় কাপড়গুলো আপনি এটাতে ওয়াশ করতে পারবেন। অলসো এখানে আপনি দেখেন ভাই, এখানে ডাউনলোড সাইকেল নামে আরেকটা অপশন আছে, যেটার মাধ্যমে আপনি আসলে ইউ ক্যান ডাউনলোড আদার ওয়াশ প্রোগ্রামস from Thank you app দিয়ে। সো মোবাইলে থ্যাংক ইউ অ্যাপ থাকলে এটার সাথে ট্যাগ করে দেন আই ক্যান ডাউনলোড, so then you can। থ্যাংক ইউ ভেরি মাচ অমিত। আই থিংক মানুষজন এখন উইথ দ্য ওয়াশ প্রোগ্রামস তারা বেস্ট ওয়াশিং পারফরমেন্সটা পাবে, এট দ্য সেম টাইম কাপড়ের লঞ্জিভিটিও মেনটেন হবে। সো দিস উড হেল্প কনজিউমার। থ্যাংক ইউ ভেরি মাচ।